কিছু ভালো লাগতেছে তো সাইকেলটা চালাই। না, এটাও ভালো লাগতেছে না রে। কি করে স্কুটিটা একটু চালাই কেমন লাগে। না, এটাও ভালো লাগতেছে না, শয়তানে হাই লাগতেছে, কি করবো। ঠেলাটা একটু চালাই। না রে, ভালো লাগছে, ডিগবাজি দে একটা। শান্তি। আর একটা ডিগবাজি দেখ, ভেরি গুড। আরাম পাইলাম। দেখি তো কিছু খাবার টাবার কিছু আছে নাকি। শয়তানে লাগতেছে, কি করবো বুঝতেছি না। আমাদের তো কিচ্ছু পাইতেছি না, ঘটনা কি। ধ্যাৎ, কি কামড়া। তোরা ভালো লাগতেছে না। খাম কেমন ঘোড়ার ডিম।